তোমার সমস্ত সর্পগণকে ডাকতে হবে। কোন সর্বদা লক্ষিন্দরকে দংশন করতে দেবি? বেশ, শঙ্কচূড় বঙ্করাজি কালে দণ্ড। প্রণাম হই জননী তবে রাঙা চরণী। অসময় কেন স্মরণ করেছো আমারে মা? আমি তোমার কেন স্মরণ করেছি জানো? বলো মা। তাকিয়ে দেখো তোমার এই বেশ কেন? তাকিয়ে দেখো নিচে লোহ বাসর করে সুবর্ণ পালকে লক্ষ্মীন্দর নিদ্রা যায়। লক্ষ্মীন্দরই দংশন করি আমার প্রচার করে বিশ্ব মাঝের কাছে। বেশ মা, তবে যাওয়ার সময় দাও তোমার আচরণের ধ্বনি করে আমার আশীর্বাদ। এই মুহূর্তে যাবো সাঁওতালি পর্বতে দুর্লভ লক্ষিন্দরে দংশন করে তোমার প্রচার করবে এই বিশ্ব মাঝের। আশীর্বাদ করি কোনো বাসনা পূর্ণ হোক। চলে যাও। তাই তো দেখতে দেখতে বাসনের মধ্যে প্রবেশ করলাম। অগো ভুজঙ্গ জননী, দাও পদ বলে কোন পথে গেলে ওই বাসনের মধ্যে করিব প্রবেশ। নিজের বাসর করে কেন সর্বরাজ? না না, এসো দাদা ভাই কাকা যেটা না করি মন কাঞ্চনবাজির কাঁচা দুধ তুমি সুখে করো পান। আমি হলাম আমার সারদাসী, তোমার গলায় দিলাম সুবর্ণ সারসী। বন্দি থাকো মোর বাসর মাঝারি, এইভাবে 3 নাক বন্দি করলাম। দেবী, তোর কথা মতো ঠিক পরে 3টে নাকি 3টি সর্প পাঠিয়েছিলে দেবী। এবার চতুর্থ প্রহরে কাল লাগিয়ে ডেকে বাড়ি দাও সাঁওতালি পর্ব বাসর ঘরে দেবী। আরে কারণে সহজে যদি না যেতে চাই তোমার হস্তে তুলে দেবো চাবুক, ওই চাবুকের আঘাতে পাঠিয়ে দিতে হবে সাঁওতালি পর্ব বাসর ঘরে বেশ না দেবী। তো বেশ। কালিনা আজ কোথায় রইলে ও মনের কাল্লা গৃহিণী রে? আরে ও কালিনা আমি ডাকি বারে বারে, বিপদে পড়েছি বাছা তাই ডাকি তোমারে কালিনা গেলে। কালিনা কোথায় রইলে ও কালিনা গেলে, ও কালিনা ডাকি বাড়ি বারে, বিপদে পড়েছি বাছা তাই ডাকি বাড়ি বাড়ি কালিনা গেলে। কালিনা গেলে কালিনা গেলে ও কালিনা ডাকি বাড়ি বারে, বিপদে পড়েছি বাছা তাই ডাকি বাড়ি বাড়ি কালিনা গেলে। আজ বনে থাকু বনের পশু রে, বনে তোমার ঘর বিপদে পড়েছি বাছা তাই ডাকি তোমার কালিনা গেরে। কালিনা প্রণাম হই কি জননী তব রাঙা চরণে। আশীর্বাদ করি মনের বাসনা পূর্ণ হোক। বলো মা, আমাকে তুমি কিসের জন্য ডেকেছো মা? আমি যে বলে বিপদে পড়েছি কালিনা। এমন কিবা বিপদে পড়েছো মা? তাই কালিনী কি করিয়াছ স্মরণ? ওরে কালিনা কথা দে, এই বিপদ থেকে তুই ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না কালিনা। ওগো মা, আমি কথা দিলাম মা, আমার হতে তুমি যদি বিপদ হতে উদ্ধার পাও আমি তোমাকে সেই বিপদ থেকে উদ্ধার করব মা। কালিনা মা গো, শুনে আমি বড় খুশি হয়েছে কালিনা। তাকিয়ে দেখ নিচে লোহ বাসর ঘরে সুবর্ণে পালঙ্কে লক্ষ্মীন্দর নিদ্রায় যায়। মা লক্ষ্মীন্দারি দংশন করে আমার প্রচার করে বিশ্ব মাঝের না মা না, তুমি তো জানো মা, দুকুড়ি নাগের মাতা আমি অকালে দিয়াছি পুত্রগণ বিসর্জন। আমি সেই লক্ষ্মীকে আমি দংশন করতে পারবো না মা। অন্য কোনো আদেশ করো গো জননী, আমি নত সেরে করিব পালন। পারবো না আমি সেই লক্ষ্মীন্দরকে দংশন করতে মা। কালিনা মা গো, তুই যদি লক্ষ্মীন্দারকে দংশন করিস না তোর মাথার আমি মানিক মুক্তা দিয়ে বাঁধিয়ে দেবো। চাই না মা আমি মানিক মুক্ত,
আমি ওই লক্ষ্মীকে খেতে পারবো না মা। তাছাড়া আরো কিবা করবো জানিস? কিবা করবি মা? সারা জীবনে দাসী করে রেখে দেব আমার এই চরণ তলে কালিনা। মাগো মাগো, তুমি আমাকে দাসী করে রাখলেও আমি তবু পারবো না লক্ষ্মীকে দংশন করতে মা। ওগো জননী, মোর অন্য কোনো আদেশ করো, আমি নত শিরে করিব পালন। পারবো না আমি শুধু সেই লক্ষ্মীকে দংশন করতে মা। আমার এই দংশনের জ্বালা সেই লক্ষ্মীকে সহ্য করতে পারবে না কালিনা। মাগো। তুই যাবি কিনা বল কালিনা? না মা না। তুই যদি না যেতে চাস আমি তোকে কি করবো জানিস? কিবা করবে মা? আমি তোকে মারতে মারতে পাঠিয়ে দেব কালিনা। ওগো জননী, মারতে মারতে আমার এই শরীরটা যদি তুমি ক্ষত বিক্ষত করে দাও, তবু আমি পারবো না সেই লক্ষ্মীকে দংশন করতে মা। দেখ কালিনা, সময় অতিবাহিত হতে চলেছে, মাগো চতুর্থ প্রহর শেষ হতে চলেছে কালিনা। আর এই চতুর্থ প্রহর শেষ হয়ে গেলে আমি বুঝে পাবো না এই ধরা দাম মাঝে কালিনা। মা, এই পৃথিবী মাঝে তোমার আরো অসংখ্য নাক আছে মা, তাদেরকে তুমি পাঠিয়ে দাও, আমাকে পাঠিও না মা। আমার এই দংশনের জ্বালা সেই দুর্লভ লক্ষ্মী নিজে সহ্য করতে পারবে না মা। কালিনা, মাগো আমি এতক্ষণে বুঝলাম সনকা তোর কাছে বড় হয়ে গেছে, মা। রাজা চন্দ্রধর তোর কাছে বড় হয়ে গেছে, মাগো লক্ষ্মীন্দর তোর কাছে বড় হয়ে গেছে, তাই না কালিনা? মাগো, পুত্রহারা কত বেদনা সেটা আমি জানি মা। এই কালিনা, তুই যেমন সন্তানের মা আমিও সন্তানের মা। মাগো যেদিন হতে আমি সন্তানকে বিশাল জন্ম দিয়েছি, সেদিন হতে আমি মায়া মমতা সবকিছু আমি বিশাল জন্ম দিয়েছি কালিনা। মাগো চলে যা কালিনা। না মা না, আমি যেতে পারবো না সেই লক্ষ্মীকে দংশন করতে মা। চলে যা কালিনা, না মা, চলে যা। পারবো না মা আমি সেই লক্ষ্মীকে দংশন করতে মা। যা কালিনা, যাবি না কালিনা? যাবি না কালিনা? মা, চলে যা, না না চলে যা কালিনা। না মা, আহ, মাগো মাগো, আহ, পারবো না পারবো না খেতে যেতে দেখে হবে কালিনা। ও মা সনকার ওই জীবন ধনে। পারবো না খেতে চলে যা কালিনা। ওই জীবনে ধনী। পারবো না খেতে সনকার ওই জীবন ধনে। পারবো না খেতে সনকার ওই জীবনে ধনী। যা করা তা করু মাগো, যা করা তা করু মাগো, সবই সইব নিজ তা বলো মাগো, তা করো মাগো, সবে সই বনিজ প্রাণে। পুত্রহারা হয়ে কেমন সনকার ওই দিবে তাজি। পুতন্তি হয়ে কেমনে ব্যথা দাও সনকার প্রাণে। পুত্রসী হয়ে কেমন ব্যথা দি মা সনকার প্রাণে। পুতন্তি হয়ে কেমনে ব্যথা দাও সনকার প্রাণে। প্রভাত হলে কাঁদবে সনকা, প্রভাত হলে কাঁদবে সনকা, হালকাই বলে। পারবো না খেতে সনকার ওই জীবনে ধনী। পারবো না খেতে। যাবি কিনা বল কালিনা? না মা না, চলে যা, আমি যাবো না, চলে যা কালিনা। আমি যাবো না, আমি যাবো না। আহ, ওই জন্য লোকে তোমাকে কি বলে জানো মা? ও মা আগে চোখে মনসা কানি, কে বলে তোর ভালো রে? আমার দুঃখের কথা কালিনা তুমি তো জানো না রে। কিবা দুঃখ জহননি বলো দাসীর কাছে রে। পূজা নিতে গিয়েছিলাম চন্দ্রধরের কাছে রে। কোন প্রচারে তে রাজা বুঝিল তো মারে রে। পূজার পরিবর্তে কালিনা আমি তালের বহন করে রে। সেই অপরাধে বুঝিমা খাবে তার ওই পুত্রে। কাটা দিয়ে আমি কাটা তুলি বলি কালিয়া তোরে রে। এ তোমার কেমন বিচার তাই বলো দাসিরে রে। যাও ও কালিনা সাতালি পরে বতে রে। সত্য করো জহননি বাঁচাইয়া সব দেবে রে। পূজা পেলে বা চেয়ে দেবো কালি কথা দিলাম আমি তোরে রে। দংশন করতে যাবো মাগো
আশীর্বাদ ওই করো রে। এক চোখে মনসা কালী কে বলে তোরে ভালো রে, এক চোখে মনসা কালী। আগো আমি শুনেছি রাজা চন্দ্রধর তোমারই ভয়তেই সাতালি পর্বত মাঝে করিয়াছিল এর পাশর ঘর। সেই পাশর এই পিপিলিকা তো দূরের কথা গো জননী, বায়ু পর্যন্ত সঞ্চয় হতে পারে না। তাই না? তাহলে আমি কেমন ভাবে প্রবেশ করব সেই বাসর মাঝে মা? পূর্বেই সার করে সুধীর বর্মান ছিদ্র করা আছে, হেমতলে বদ্ধ করা আছে, তুই যাইবার কারণে তোর নিঃশ্বাসে হেমতলে উড়ে যাইবে, উড়িয়া মা। সুদা সঞ্চরে প্রবেশ করবি বাসর মাঝে কালি না। ও জননী মা, যাওয়ার সময় আমার আরো একটি কথা মা, দোষ করে যে রাজা চন্দ্রধর তোমারই কাছে, সে আমার কাছে কোনো অপরাধী নয় মা। আমি সেই লকিনের কোনো দোষ না দেখে তাকে আমি দংশন করতে পারবো না মা। চলে যা কালি না, আমি কথা দিলাম। মা গো, যাওয়ার সময় তুমি আমাকে প্রাণ ভরে করো আশীর্বাদ। আশীর্বাদ করি কালি না। তাই তো পরিষ্কার কিনে তুই দেবী কালারি যাওয়ার পর অনেক দুঃখ ছাড়িয়ে গেল। আমি শুনেছি এই মুহূর্তে নিদ্রাবতীকে পাঠিয়ে দাও বেউলা চোখে নিদ্রা নিদ্রা দিতে। দেবী। মা চলে যাওয়া সোনার প্রাঙ্গণে দাড়ি পহরে ময়ূরী ক্ষত সবাই রাত দিকে পাহাড়ে দিচ্ছে, সবার চোখে তুমি কাল রাত্রে দিয়ে এসো। বেশ আমি করে দিচ্ছি মা। আর কাল মশা তুমিও চলে যাও, লক্ষ্মীন্দরের দর্শন করে আমার প্রচার করো বিশ্ব মাজারে। বেশ মা। ও কালে যায় আয় ও কালে যায় হিরি সাতালি পরে বতে, ও কালে যায় আরে কাঁদে কাঁদে যায় কালিনী সাতালি পরে বতে, ও কালে যা আয় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় আর পাহাড় পরে বোধ ঠেল কালিনী আমার চলে বছরে ঘরে, ও কালে যায় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় আরে পরে বই চলে কোলে কালিনী আমার উপরে নিত হইল, ও কালে যায় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় আর নিঃশ্বাসে প্রশ্বাসে কালিনী ভেঙ্গুলি গুড়ি উড়াই, ও কালে কালে যায় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় আরে সুতিরি পরিমলে ছিদ্র রাখে পূর্বই চলে কোনি, ও কালে কালে যায় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় আরে সুতের পরিমাণ হয়ে কালিনী আমার বাসরে প্রবেশ করিল, ও কালে যায় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় লক্ষ্মীন্দর শুয়ে আছে মা ও বাসরে ঘরে, ও ও কালে কালে যায় যায় ও কাল যায় গো সাতারি পার হতে ও কালে যায় এই তো মায়ের কথা মতো আমি বাসরে প্রবেশ করেছি, কিন্তু আমি লক্ষ্মীকে কেমন করে দংশন করব? তুমি আমার পথ বলে দাও মা। কালির নয়ন জলে ও জলে বুক ভেসে যায়, কেমন দংশন করিব মা বাঁচা লাকার গায়। কালী জলে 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 বুক ভেসে যায় কেমনে দংশন করিব মা গোচলা করে গায় কালীর নয়ন জলে মাথায় যদি দংশন করি, মাথায় বিয়ের টোপর, মুখে যদি দংশন করি, মুখে মৃদুর হাসি। কালীর নয়ন জলে জলে বুক ভেসে যায় কেমনে দংশন করিব মা গোচলা করে গায় কালীর নয়ন জলে পায়ে যদি দংশন করি, পায়ে বিয়ের আলতা, হাতে যদি দংশন করি, হাতে বিয়ের আংটি। কালীর নয়ন জলে জলে বুক ভেসে পথ বলে দাও মা। কেমনে দংশন করিব গোচলা করে গায় কালীর নয়ন জলে হাতে পদ পায়ে পদ, পদ সারি সারি, কোন কানেতে দংশন করিব বুঝিতে না পারি। কালের নয়ন জলে জলে বুক ভেসে যায় কেমনে দংশন করিব মা দুললা করে গায় কালের নয়ন জলে হেন কালে
কালিনী আমার গেল পদতলে পাশমরা দিতে লক্ষিণ পদাঘাতই করে। কালের নয়ন জলে জলে বুক বেঁচে যায়, কেমন দর্শন করিব মা পাঁচালা কারে গায়। কালের নয়ন জলে সাক্ষী থেকো চন্দ্র সূর্য সাক্ষী গ্রহ তারা বিনায় অপরাধে আমার পদাঘাতই করে। কালের নয়ন জলে জলে বুক বেঁচে যায়, কেমন দর্শন করিব মা পাঁচালা কারে গায়। কালের নয়ন জলে বলি লক্ষ্মী, আমি মায়ের কাছে কথা দিয়ে এসেছিলাম তোর কোনো দোষ না দেখে আমি তোকে দংশন করবো না। আজ তুই বিনা অপরাধে তুই আমার মস্তকে করিলি পদাঘাত রে লক্ষ্মী। সাক্ষী থেকে চন্দ্র সূর্য সাক্ষী থেকে গ্রহ তারা বিনা অপরাধে বেনের ছেলে মোর মস্তকে করেছে পদাঘাত। সেই অপরাধে আজ আমি ওকে দংশন করে ফিরে যাবো। একটি অসহ্য জ্বালা আমার যেন কিসে দংশন করলো, আমার কিসে দংশন করলো। এ কি ওরে কালিনী, বিনা অপরাধ তুই আমার দংশন করে পালিয়ে যাচ্ছিস কালিনী। ওরে কালিনী, আমি তো জ্ঞান তো তোর কাছে কোনো অপরাধ করিনি, তাহলে কেন দংশন করে পালিয়ে যাচ্ছিস কালিনী? না কালিনী না, আমি তোকে সুস্থভাবে যেতে দেবো না কালিনী। আমার কাছে যে বিয়ের জাতি, এই জাতি দিয়ে আমি তোকে শেষ করে কালিনী আজ বিনা অপরাধে আমার তুই দংশন করে পালিয়ে গেলি কালিনী। কি অসহ্য বিষের জ্বালা, আমার সর্বশরীরটা জ্বলে যাচ্ছে। ওগো বেহুলা, একটিবার ওঠো না বেহুলা, আমার যে কালিনী দংশন করে পালিয়ে গেল গো, একটিবারের জন্য উঠে কথা বলো না বেহুলা, কথা বলো না। আমি যে বিষের জ্বালা সহ্য করতে পারছি না। ওগো বেহুলা, আমি তো জ্ঞান তো তোমার কাছে কোনো অপরাধ করিনি, তাহলে কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন বেহুলা? একটিবার আমার ডাকে সাড়া দাও না বেহুলা, সাড়া দাও। ওগো পিতা, তুমি তো কত আশা করে লোহবাসের ঘর নির্মাণ করলে পিতা, কিন্তু শেষ রক্ষা হলো না পিতা। একটিবারের জন্য সে দেখে যাও পিতা, দেখে যা। ও পিতা কত না সোহাগে আমার রাগলে পিতা, ও পিতা নিখুঁত বাসর আজ ঘরে। পিতা গো কত না সোহাগে, একটিবারের জন্য দেখে যাও পিতা। আজ রাগিলেন পিতা, ও পিতা নিখো বাসরে ঘরে। পিতা কত না সোহাগে লাগলে আমার নিখুঁত বাসরে ঘরে। পিতা গো কত না সোহাগী রাগিলেন আমার নিখুঁত বাসরে ঘরে। ওই আমার বিবাহ নিশি শেষ না হতে সামনে নিতে। আমার বিবাহ নিশি, বিবাহ নিশি শেষ না হতে সমরে নিতে। ওই আমার বিবাহ নিশি শেষ না হতে সামনে নিতে। পিতা গো কত না সোহাগী রাগিলেন আমার নিখুঁত বাসর ঘরে। পিতা গো কত না সোহাগী রাগিলেন আমার নিখুঁত বাসর ঘরে। বেহুলা তোমার আছে তিন সহ ভাই, আমার মায়ের মা বলার না। তোমার আছে তিনি সহ ভাই, আমার মায়ের মা বলার নাই। তোমার
তো কত সে ভালোবাসা মরণেরই কালে নাই হলো দেখা মাঝে দিত কত গর্ভধারিণী মা আমার। ভালোবাসা মরণেরই কালে নাই হলো দেখা মাতি তো কত সে ভালোবাসা মরণেরই কালে নাই হলো দেখা মাঝে দিত কত ও মামা। দেহ ভালোবাসা মরণেরই কালে নাই হলো দেখা পিপাসায় আমার বুক পেটে যায় জল দিলে না খেতে গোলাপি পাশায় আমার পিপাসায় আমার বুক ফেটে যায় চলে দিল না খেতে ওই গো পিপাসায় আমার বুক পেটে যায় জল দিলে না খেতে পিতা গো কত না সৌভাগে লাগলে না আমার নিখুঁত বাসর ঘরে পিতা গো কত না সৌভাগে লাগলে না আমার নিখুঁত বাসর ঘরে ওগো বেহুলা একটিবার উঠে আমার ডাকে সারা দিচ্ছ না কেন বেহুলা অসহ্য বিষের জ্বালা যে আমার সর্ব শরীরটা জ্বলে যাচ্ছে জল পিপাসা আমার গলকণ্ঠ ছটা আটকে আসছে পায়ের তলা থেকে কেমন যেন থরথর করে মাটিটা সরে যাচ্ছে একটিবার আমার ডাকে সারা দাও না বেহুলা ওগো বেহুলা এই একটিবার আমার ডাকে সারা দাও বেহুলা আমার চোখের সামনে কেমন যেন ঘন অন্ধকার নেমে আসছে আধার নেমে আসছে আমার জীবনে একটিবার আমার ডাকে সাড়া দাও না বেহুলা আধারে হারিয়ে গেছে তবুও বেঁচে আছে আমার কপালে আছে কি জানি না লিখেছে নিয়তি আমার কপালে আছে কি জানি না লিখেছে নিয়তি আধারে হারিয়ে গেছি তবুও বেঁচে আছে আধারে হারিয়ে গেছি তবুও বেঁচে আছে আমার কপালে আছে কি জানি না লিখেছে নিয়তি আমার কপালে আছে কি জানি না লিখেছে নিয়তি আধারে হারিয়ে গেছি আধারে হারিয়ে গেছি তবুও বেঁচে আছি আধারে হারিয়ে গেছি তবুও বেঁচে আছে আমার কপালে আছে কি জানি না লিখেছে নিয়তি আমার কপালে আছে কি জানি না লিখেছে নিয়তি আধারে হারিয়ে গেছি বিষে ভরায় আমার জীবন প্রেম প্রীতি ভাঙল মর বিষে ভরায় আমার জীবন প্রেম প্রীতি ভাঙল মর
চলেছি, নিরাশাকে সাথে নিয়েছি, আলে আরে পথে চলেছি, নিরাশাকে সাথে নিয়েছি, আধারে হারিয়ে গেছে। বিষে ভরায় আমার জীবন, প্রেম প্রীতি ভাঙল আমার, বিষে ভরায় আমার জীবন, প্রেম প্রীতি ভাঙল আমার, আলে আলে পথে চলেছি, নিরাশাকে সাথে নিয়েছি, আলে আলে পথে চলেছি, নিরাশাকে সাথে নিয়েছি, আধারে হারিয়ে গেছি। কি? আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে কেন? আমার চোখের সামনে কেমন যেন ঘন অন্ধকার নেমে আসছে, পায়ের তলা থেকে কেমন যেন তত্তর করে মাটিটা সরে যাচ্ছে, নিয়তি কেমন হাতছানি দিয়ে ডাকছে, ও গো গর্ভধারিণী মা, আমার একটিবারের জন্য এসে দেখে যাও মা, আজ তোমাদের বংশের শেষ প্রদীপ নেমে যেতে চলেছে মা। পিতা, আমি আর নিশ্চয় নিতে পারছি না, তুমি কোথায় পিতা? পিতা, হারিয়ে গেছে স্বপ্ন রে তোর, ভাঙলো শুকিয়ে রে বাসা, বাসরেতে স্বামী মরে, এ কেমন ভালোবাসা। না! ওরে ভুলের কথা, অমন করে বলিস না। আমার প্রাণনাথের কিছু হয়নি, আমি অতি যত্ন করে রন্ধন করেছি, আমার প্রাণনাথে খাবে বলে। ওকে শোনো, একটিবার ওঠো না গো, একটিবার ওঠো, আমার সাথে তুমি কথা বলো না। দেখো না, আমি তোমার জন্য রন্ধন করেছি গো স্বামী, একটিবার কথা বলো না। একি তোমার মুখ থেকে কেন রক্তের গেছে বয়ে যায়? না না, আমি বিশ্বাস করি না গো স্বামী, একটিবার কথা বলো স্বামী, একটিবার কথা বলো। সরপা কাদরে পতি কেন হলো? সরপা একটিবার কথা কাদরে আমার কি কেন হলো? ওই আমার কেন হলো? হায় রে দারুর বেটি কেন হলো? হায় রে দারুর বেটি জানো না দেখছে হলো স্বামী। কেন হলো? সরপা কাদরে পতির কেন হলো? আমার শীতের সিঁদুর শীতে রইল বেটি, শীতের সিঁদুর শীতে রইল বেটি, না গেল বুঝি আরে পতি কেন হলো? সরপা কাদরে পতির কেন হলো? আমার হাতে শঙ্খ বেদে হাতে রহিল, আমার হাতের শঙ্খ বিলি হাতে রহিল। ওই আমার হাতে শঙ্খ হাতে রইল বেদে, হাতের শঙ্খ হাতে রইল বেদে, না গেল ভাগিয়া রে। পতি কেন হলো? সরপা কাদরে পতির কেন হলো? ওই আমি কি দি যাবো যাইব বলে ওরা, কি দি যাবো যাইব বলে ওরা, শ্বশুর সৌদা করে রে। পতি কেন হলো? সরপা কাদরে পতির কেন হলো? স্বামী গো, একটিবার কথা বলো না গো, কেন তুমি কথা বলছো না?
আমি বিশ্বাস করি না গো, আমার ছেড়ে তুমি যেতে পারো না। এবারে কথা বলো। পাখি আশা করে মা দিলে বাসা, ও তুই বাদন ভালো দিলে না, উড়ে গেল বহু সাকিতে, আর তো ফাগুন এলো না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। পাখি আশা করে বাঁধলি বাসা, আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি না, উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। কোন বিক